আসসালামু আলাইকুম। আমি বাসানি, আপনারা দেখছেন বাসানি ইলেকট্রনিক্স। এটা হচ্ছে একটা মশার ব্যাট, মশা মারার যন্ত্র, ইলেকট্রিক শুটার। এর সমস্যা হচ্ছে যে শ্বাস টিকে না, বা শ্বাস দিয়ে চালানো যায়, এমনিতে শ্বাস টিকে না। তো আমরা এর ব্যাটারিটা চেঞ্জ করবো। আমরা প্রথমে এটাকে খুলে নিব, ঠিক আছে? নাটগুলোকে খুলে নিব, এখানে নাট আছে কিছু না। তো আমি প্রথমত ব্যাটারিটা ভোল্টেজ চেক করবো, কেমন ভোল্টেজ আছে এটার। হচ্ছে নেগেটিভ এবং এটা হচ্ছে পজিটিভ। আমাদের মেশিনটা চলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা চলতেছে। আমাদের ব্যাটারিটা খারাপ, আমরা এখানে এভাবে লাগাই দিব, এভাবে এখানে লাগাই দিব, ঠিক আছে? তো আমাদের মেশিনটা ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা আমি এখান থেকে খুলে নিয়েছি। এখান থেকে আমরা এখানে একটা এই ধরনের একটা ব্যাটারি লাগাবো। এই ধরনের ব্যাটারি লাগালে এখান থেকে চার্জ দিলে অগ্নিত চার্জ হওয়ার কারণে আমাদের এই ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আমরা একটা বিএমএস ব্যবহার করব। এই ধরনের বিএমএস ব্যবহার করবো ব্যাটারিতে ভালো রাখার জন্য এবং চার্জ দেওয়ার জন্য। আমরা এরকম একটা ভেঙে নিয়েছি, এখন এটা এখানে থাক, আমরা এটা এখানে লাগাই দেবো। তারপর আগে আমরা এই লাইনগুলো খুলে নিচ্ছি। এখানে বসাতে হবে। ঘোষণা শেষে লিড দিব, এটা হচ্ছে লিড। এখানে তালা নিচ্ছি। একটু দূরে থাকবে, দূরে গেলে সুন্দর মতো ঠিক আছে? দূরে গেলে আমাদের নেগেটিভ পজিটিভ লাইন আছে, এখানে পজিটিভ এখানে লাগাচ্ছি। আমাদের মেশিনটা লাগিয়েছে। এখন আমাদের এই যে বিএমএসটা আছে, আমরা বিএমএসটা এখানে লাগাবো। তার আগে মনে হয় আমাদের এখান থেকে আউটপুটটা নেওয়া ভালো ছিল। না, যদি সেটা ঠিক আছে, আউটপুট নিলে হয়তো ভালো হতো। আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখানে বসে দেবো। নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা বসবে।
দেখে লাগিয়ে আমরা একটু উপরে ঘাম দিয়ে দেবো, কিন্তু ডুবে মাছ একটু লাগিয়ে দেবো যাতে লড়াচড়া না করে। ওদিকে গ্যাস লাইট দিয়ে তো আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আমরা এখানে এটা লাগাই নিব এখন। আমরা এটা এখানে লাগাই নেওয়ার পরে দেখতেছি কি হয়েছে এবং খুলে নিয়েছি। এখন সাজ হচ্ছে না এবং চলতেছে আমাদের মেশিনটা, লাইটটাও জ্বলতেছে।